হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের পিঠা অথবা তাল বড়া নামে পরিচিত এই রেসিপিটি। অনেক বেশি মজাদার এবং সুস্বাদু এই তাল পিঠা কীভাবে বাসায় তৈরি করবেন সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা তালের পাল্প অথবা তালের রসটা বের করে নেবেন। আমি এখানে একটি তাল নিয়ে নিয়েছি। এবার তালের উপরের যে খোসাটা রয়েছে এটা টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছি। উপরের যে খোসাটা থাকে এই খোসাটা কিন্তু একটু শক্ত থাকে। আপনারা একটু কষ্ট করে উপরের এই তালের যে খোসাটা আছে এটা টেনে ছিঁড়ে ফেলবেন। তালের খোসাটা ওঠানো হয়ে গেলে আমাদের বাসায় যে ঢাকনা বা ঝাঁপি থাকে, একটা ঝাঁপি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এই ঝাঁপিতেই কিন্তু এইভাবে ঘষে ঘষে তালের পাল্প অথবা তালের রসটা আপনারা বের করে নেবেন। আমিও কিন্তু একটি ঢাকনা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে ঘষেই তালের রসটা বের করে নিয়েছি। এই কাজটা একটু কষ্টের, একটু সময় নিয়ে কাজটা করতে হবে। তালের রসটা বের করা হয়ে গিয়েছে আর বেশ অনেকটাই তালের রস হয়েছে। এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া, চিনি, ময়দা এবং চালের গুঁড়া। প্রথমেই আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে আমি তালের পাল্পের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যতক্ষণ পর্যন্ত নাড়তে হবে ততক্ষণ পর্যন্ত না এটা তালের রসের সাথে ভালোভাবে মিশে যায়। এখানে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিয়ে দিবেন। আমি এখানে এবার হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণটাকেও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া এবং ময়দা। আমি এখানে চালের গুঁড়া এবং ময়দা দুটোই ব্যবহার করেছি। এতে করে তালের পিঠাটা যেমন মুচমুচে হবে তেমনই শক্ত হয়েও যাবে না, ভিতরটা সফট থাকবে। এজন্য আমি দুইটাই ব্যবহার করেছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটা অপশনাল, আপনারা যদি না পছন্দ করেন তাহলে না দিতে পারেন, কিন্তু তালের বড়াতে নারকেল কোড়া দিলে এর স্বাদটা কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। আপনারা আপনাদের যদি পছন্দ হয় তাহলে নারকেল কোড়াটা দিয়ে দিবেন। এবার ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পরে আমি এখানে কিছুটা গুঁড়ো দুধ দিচ্ছি। এটাও অপশনাল, আমার কাছে তালের বড়াতে একটু গুঁড়ো দুধ দিলে বেশি ভালো লাগে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে, এর থেকে বেশি শক্তও না এর থেকে বেশি পাতলাও না। এরপরে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার একটি ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে একে একে ছোট ছোট পিঠার শেপ দিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো একটু ফাঁকা ফাঁকা করেই দিয়ে দিবেন, এতে করে একটার সাথে আরেকটা লেগে যাবে না। এভাবে আমি একে একে সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। এই তালের পিঠা বানানোর সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, কারণ হাই হিটে ভাজতে গেলে এই পিঠাগুলো কিন্তু পুড়ে যাবে। এজন্য মিডিয়াম হিটে একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। এক সাইড কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এবার একইভাবে অপর সাইডটাকেও উল্টে দিয়ে ভেজে নিতে হবে। অপর সাইডটা ভালোভাবে উল্টে নিয়ে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে ভাজলেই কিন্তু ভাজা হয়ে যাবে পিঠাগুলো। দেখুন অলরেডি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সমস্ত পিঠাগুলো এক এক করে উঠিয়ে নিচ্ছি। এবার এই একই প্রসেসে বাকি পিঠাগুলোও তৈরি করে নিব। আমাদের গ্রাম বাংলার অনেক ঐতিহ্যবাহী একটা পিঠা এই তালের পিঠা। আমাদের মা কাকিমারা কিন্তু এই তালের সিজনে এই তালের পিঠা অনেক মজা করে বানায়। আপনারাও বাসায় ট্রাই করবেন এই তালের পিঠা এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। পিঠার এক পাশে ভাজা হয়ে গিয়েছে, এবার অপর পাশেও একইভাবে ভেজে নিব। দেখুন এরকমভাবে পিঠা তৈরি করলে কিন্তু বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে এবং আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আমার পিঠাগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে সবগুলো পিঠা উঠিয়ে নিচ্ছি। এবার পরিবেশনার পালা। দেখুন পিঠাগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে।
যারা এখনও তালের পিঠা খান নাই এবং বাসায় তৈরি করেন নাই তারা কিন্তু ঝটপট তালের পিঠা তৈরি করে ফেলেন। এখন কিন্তু তালের সিজন চলছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।